সত্যি একটা কথা, আমাদের প্রিয় নায়িকাকে না জিজ্ঞাসা করে থাকতে পারছি না। একটাই কথা বলবো যে দেখো এখানে অনেক বাচ্চারা, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি বাচ্চারা এখানে বসে আছে। দেখো বাঁ দিক ডান দিক সোজা, বাঁ দিকে এদিকে দোকানের ভেতরে, এই দিকে এদিকে সব জায়গায় বাচ্চা ভর্তি। আর এই যে মহিলাদের এত জোরে আওয়াজ বলছো না, এই বাচ্চারাও চিৎকার করে পরিপূর্ণ করে দিচ্ছে, ঠিক আছে? তো আমি চাই তুমি সেই ছোট্ট শ্রাবন্তী হয়ে এই বাচ্চাদের জন্য একটা মিষ্টি কবিতা বলো প্লিজ। নিশ্চয়ই, এখানে সত্যি এই গরমের মধ্যে অনেক বাচ্চারা জেগে আমার এই অনুষ্ঠানটা দেখছে, তার উপর আবার চাঁদও উঠেছে, দারুণ। আজকে বুদ্ধ পূর্ণিমা, অসাধারণ একটা সময়। তো এই বুদ্ধ পূর্ণিমা এত সুন্দর একটা চাঁদ উঠেছে, তো এই চাঁদ নিয়ে আমি একটা ছোট্ট বাচ্চা শ্রাবন্তী হয়ে আর কবিতা বলতে চাই। দেখো এখানে সবাই বসে আছেন মুগ্ধ হয়ে তোমায় দেখছেন এবং তোমার অনুষ্ঠান দেখছেন। তো আমি একটাই প্রশ্ন করবো, যেহেতু এখানে একটা পবিত্র স্থান মা নাচিন্দার মন্দির, তবুও তোমাকে আমি প্রশ্নটা করছি যে তুমি ভূতের ভয় পাও? আমার সত্যি বলছি এখানে মিথ্যে কথা বলে কোনো লাভ নেই, আর আমি সত্যি ভূতের ভয় পাই, পৃথিবীর মতো ভূতের ভয় পাই, কারণ ভগবান থাকলে ভূতও মানে আছে আমি জানি। তো আমরা একটা কবিতা শুনতে চাই আর কি। আমরা বিখ্যাত একটা সিনেমা দেখেছিলাম সবাই, সিনেমাটার নাম হচ্ছে গুপি গাইন বাঘা ভাই, সেই ভূতের রাজা দিল বর। তুমি যদি আমাদের একটু করে শোনাও মিমিক্রি করে, একটু রিভার্ব দিও সমীর দা। একদমই, এই একমাত্র এই ভূতের রাজাকে আমি ভয় পাই না, কারণ এই ভূতের রাজা সবাইকে বর দেয়। আমি জানি এই জেনারেশনে অনেকে দেখেনি এই ছবিটা, আমরা যখন খুব ছোট ছিলাম তখন এই সিনেমাটা আমি দেখেছি, তো তখন থেকেই ওই ভূতের রাজার মতো কথা বলার চেষ্টা করতাম। সত্যজিৎ রায়ের ছবি সেটা, অনেকেই জানেন এখানে এখানে যারা যারা আছে। আমি শুধু একটাই কথা বলতে চাই, আর কি কি গুণ তোমার আছে? অনেক কিছু সত্যি। শোনো ঠাকুরদা, অনেক রকম গুণ আছে এটা বলতে চাইছিলাম না, বট এখানে আমার নকল ঠাকুরের সামনে আর মিথ্যা কথা বলবো না, এইভাবে কথা বলি মাঝে মাঝে। হ্যাঁ আমার নকল করছে সত্যি। যাই হোক সত্যি খুব মজার মানুষ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই সুন্দর মঞ্চে, এই পবিত্র মঞ্চে। আমি রিকোয়েস্ট করব এবং আমি একটা প্রশ্ন করব, তোমার সাথে দেবের ছবি প্রথম ছবি কোনটা? আমার সাথে দেবের প্রথম ছবি হচ্ছে দুজনে। আচ্ছা, তো আমরা চাই এই দুজনের ছবির একটু গানটা শুনবো তো, কি জোরে হ্যাপি না। চলো সুদেব। ধীরে ধীরে ভালোবাসা হলো,
Good night.